আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সুস্থ আছি। প্রচুর ঠান্ডা আজকে। গতকাল একটু রোদ ছিল, কিন্তু আজকে সামান্য পরিমাণে রোদ নাই। আর আমরা এখন আছি হচ্ছে সরিষা ফুলের একদম স্বর্গরাজ্য, আমাদের এই কেরানীগঞ্জেরই বিলকাঠুরিয়া। প্রতিবারই ভিডিও করি, এবার আসা হয় নাই। আর সরিষা গাছ এখনও বড় হয় নাই তেমন, ছোট ছোট, কিন্তু প্রচুর হলুদ। এই প্রায় অনেক এলাকা জুড়ে বিশাল বড় এরিয়া সরিষা ফুল, অন্যরকম একটা সুন্দর। তো এখানে আসার পরে আসলে যদি মন খারাপ থাকে, মন ভালো হয়ে যায়। আর আজকে রোদ নাই, রোদ থাকলে হয়তো এই প্রাকৃতিক পরিবেশটা আরও সুন্দর লাগতো, আরও ভালো লাগতো দেখতে। তারপরও খারাপ না। তো এটা হচ্ছে কেরানীগঞ্জের সুবাড্ডা ইউনিয়নের বিলকাঠুরিয়া। এখানে প্রতি বছরই প্রচুর পরিমাণে সরিষা লাগানো হয়, এবং এই গাছগুলো যখন আরও বড় হয়, প্রচুর পরিমাণে অনেক গাছ, অনেক এলাকা জুড়ে খুব সুন্দর লাগে। আর দূরে কুয়াশার কারণে খুব বেশি দেখা যেতেছে না, অনেক বড় এরিয়া জুড়ে। তো যারা সরিষা ফুল দেখতে চান ঢাকার আশেপাশে, আমার মনে হয় ঢাকার সবচেয়ে কাছে আমাদের এই কেরানীগঞ্জের এখানে আসলে আপনারা এই সরিষা ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর রোদ থাকলে হয়তো একটু বেশি ভালো হয়। এখন কুয়াশা, যদিও এখন বাজে 12টা বাজলেও এখন মনে হয় সকাল 6টার মতো। তো ভালো লাগতেছে। তো কেমন লাগতেছে? মানে বলার মতো না, এত ভালো লাগতেছে, খুবই সুন্দর। মানে আবহাওয়াটা এত সুন্দর, ঠান্ডা লাগলেও আবার অনেক ভালো লাগতেছে। প্রচুর ঠান্ডা আজকে, অনেক ঠান্ডা লাগলেও কিন্তু অনেক ভালো লাগতেছে, সহনীয়। যাই হোক, অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা, তারপরও মানায় নিতে হইব আমাদের, কিছুই করার নাই। প্রচুর শীত। আর অবশ্যই আমাদের সাথেই থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল আর পেজগুলো ফলো দিয়ে রাখবেন, যাতে আমাদের সকল আপডেট সেখানে পান। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সবার আগে সকল ভিডিওগুলো পান। তো উপভোগ করুন আমাদের আজকের ভিডিওটি। জায়গাটা খুবই সুন্দর, আসবেন, দেখবেন এবং এই প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করতে পারেন। একটা জরুরি কথা, সেটা হচ্ছে যে এই সরিষা ফুলগুলা বা সরিষা যারা লাগায়, এটা কিন্তু খুব বেশি প্রফিট হয় তা না। ওনারা খুব কষ্ট করে এটা পরিশ্রম করে লাগায় এবং এটা উৎপাদন করে। আর যারা দেখতে আসবেন, একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে ক্ষতি করবেন না। এই দূরে থেকে বিভিন্ন রাস্তা আছে, এই জায়গা থেকে দূর থেকে উপভোগ করবেন। এখানে এসে যদি আমরা ক্ষতি করি, তাহলে কিন্তু খুব কষ্ট, যে লাগায় তার কষ্টটা কিন্তু আমরা বুঝি না। ওনারা খুব পরিশ্রম করে এই পর্যন্ত আনে এবং এটা থেকে হালকা পরিমাণ প্রফিট হয়। খুব যে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ইনকাম হয় তা না, অল্প পরিমাণ ইনকাম হয়। ওনারা খুব কষ্ট করে এই পর্যায়ে আনে। তাই আমরা খেয়াল রাখবো যাতে নষ্ট না করি। কাছ থেকে দেখবো, সৌন্দর্য উপভোগ করবো, ছবি তুলবো, ভিডিও করবো, কিন্তু নষ্ট যাতে না করি। কারণ নষ্ট করলে জিনিসটা আসলে খুবই কষ্টকর। যে একটা জিনিস তৈরি করে তার কাছে খুবই কষ্টের ব্যাপার। তো এই জিনিসটা মাথায় রাখবেন, যাতে কারো মাধ্যমে কোনো ক্ষতি না হয়। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমাদের সকল ভিডিও সবার আগে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।